আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? বকুলপুর সিজন 2 এর 407তম পর্বে আপনারা দেখতে পাবেন বোরহান এবার লীলাবতী সরকারের কথা অনুযায়ী বকুলপুর গিয়ে গুডি তালুকদারের সঙ্গে দেখা করবে এবং গুডি তালুকদারের সঙ্গে দেখা করে বোরহান বলবে লীলাবতী সরকার আপনার জন্য একটি গিফট পাঠিয়েছে। তখন গুডি তালুকদার বোরহানের কাছে জিজ্ঞাসা করবে আমার জন্য লীলাবতী সরকার কি গিফট পাঠিয়েছে। এরপরে বোরহান গুডি তালুকদারকে তাসের প্যাকেটটি দিয়ে বলবে লীলাবতী সরকার এটা আপনার জন্য পাঠিয়েছে। তখন গুডি তালুকদারকে দেখা যাবে অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যেতে। রেগে গিয়ে গুডি তালুকদার বলবে এই তাসের প্যাকেট নিয়ে তুই এখন এখান থেকে চলে যাবি। তখন বোরহান বলবে এই কাজ আমাকে দিয়ে হবে না, আমি আর ওখানে ফিরে যেতে পারবো না। তখন গুডি তালুকদারকে দেখা যাবে বোরহানের উপর আরও বেশি ক্ষিপ্ত হয়ে যেতে এবং মাটিতে গুলি করতে। তখন বোরহানকে দেখা যাবে ভয়ে আটকে উঠতে। এরপরে গুডি তালুকদার বলবে এর পরবর্তী গুলিটি আমি তোর মাথায় করব, তুই যদি এটা এখনই ফেরত দিয়ে না আসিস। তখন বোরহানকে দেখা যাবে ভয় পেতে এবং ওখান থেকে তাসের প্যাকেটটি নিয়ে চলে যেতে। অন্যদিকে উগান্ড ও সাত্তার ভাই মিলে এবার দিবার থাকার ব্যবস্থা পাকা করে ফেলবে এবং বুড়িমাকে বলে আসবে দিবার যেন কোনো প্রকার অযত্ন না হয় সেদিকে খেয়াল রাখতে। তাছাড়া মুসলিম সরকারকে এবার দেখা যাবে বকুলপুরের এদিকে সেদিকে ঘোরাফেরা করতে এবং দিবা কখন কোথায় যাচ্ছে সে বিষয়ে তথ্য সংগ্রহ করতে। অন্যদিকে বাঁকা ভাই এবার লীলাবতী সরকারের দিকে নজর রাখতে শুরু করবে, কারণ লীলাবতী সরকার বোরহানকে হাতে নিয়েছে, তার মানে লীলাবতী সরকার কোনো একটা বাজে উদ্দেশ্য আছে। তাই বাঁকা ভাইকে দেখা যাবে সেদিকে খেয়াল রাখতে এবং বাঁকা ভাই এ বিষয়টি নিয়ে উগান্ডার সঙ্গেও আলোচনা করবে। তাছাড়া আব্বাস চেয়ারম্যানকেও দেখা যাবে দিবার থাকার ব্যাপারটা নিয়ে চিন্তা করতে। অন্যদিকে রুহি এবার দিবাকে জিজ্ঞাসা করবে সে কেন অন্য কোথাও বাসা ভাড়া করে থাকতে চায়, তাকে তো কেউ বাসা থেকে চলে যেতে বলেনি। তখন দিবা বলবে তোমাদের বাড়িতে তো অনেক দিনই ছিলাম, এখন না হয় নতুন করে একটি থাকার জায়গা ঠিক করে নেই। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে 407তম পর্বে। বকুলপুর সিজন 2 এর 407তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে 13ই মে শনিবার ঠিক রাত 10টায় দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। বকুলপুর সিজন 2 এর প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফিজ।